বেলপাহাড়ির সাইড সিনে আমরা ঢাঙ্গিকুসুম এসছি। ঢাঙ্গিকুসুম এখানে একটা জলপ্রপাত থাকে, কিন্তু এখন জল নেই, সব শুকনো, এক ফোঁটাও জল নেই। এখানে পাহাড়ের গা থেকে জল নাবে, কিন্তু এখন আমরা দেখছি পুরো শুকনো, জলের নেই। এই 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 দিক থেকে জল এসে এইখানে পড়ে ওই দিক দিয়ে বেরিয়ে যায়, নিচ দিক দিয়ে বেরিয়ে যায়। পাহাড়ের জল পাহাড় বেয়ে এই পথ দিয়ে এসে এইখানে পড়ে একটা ফলসের সৃষ্টি করে। এখন তো আর জল নেই, জল থাকলে তখন এই ফলসটা, ওয়াটার ফলসটা ভালো বোঝা যেত। ঢাঙ্গিকুসুম ওয়াটার ফলস বেলপাহাড়ির একটা স্পট। বেলপাহাড়ির এটা একটা স্পট, সবাই এখানে দেখতে আসে। মোটামুটি গাড়ি থেকে 1 কিলোমিটার দূরে এটা, আর রাস্তাটা বেশ চড়াই উতরাই আছে। জলটা এই ওপর ভালো জল। দেখি জল থাকলে এরকম ছবি। আমাদের ড্রাইভার বলছে যখন জল থাকে তখন ঢাঙ্গিকুসুম জলপ্রপাতটা এরকম দেখতে হয়। জলটা এই দিক দিয়ে জলটা এসে এইখানে নাবে, এখানে ফলসের মতো হয়। এখান থেকে দাঁড়িয়ে দেখে, ওই দিক দিয়ে নাবে, ওই দিক দিয়ে নেবে, ফলসের কাছে যায়। ঢাঙ্গিকুসুম জলপ্রপাত বেলপাহাড়ির একটা অন্যতম দ্রষ্টব্য স্থান। বর্ষাকালে আসতে হয়, তাহলে এই জলপ্রপাতটা ভালো উপলব্ধি করা যায়।